শালার টাকি না লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, একবারে হলুদ হয়ে গেছে। বিলির টাকি একবারে অরিজিনাল টাকি, কোনে বাজিছে। তো বটের ফল তো ভালোই খায় টাকি। বাহ, খাইছে, খুলতেছে না। পানি বিন দিচ্ছি, হলুদ হয়ে গেছে টাকি, বিলির অরিজিনাল টাকি, একবারে ডিম ছাড়িছে মনে হচ্ছে। ভালোই তো, এখানে টাকি তো ভালোই পাওয়া যায়। টাকি এখানে তো টাকি ভালোই পাওয়া যায়। আবার আসা লাগবে এই জায়গা, কারো পাওয়া যাবে না যে আমরা বটের ফল দিয়ে মাছ মারতেছি। এখানে দুয়ারে দুয়ারে আসা লাগবে। ঘাটু বেজে গেছে না, তো অনেক রকম মাছ পাচ্ছে দেখতেছি। বটের ফল না তো সেই খাওয়া খায়। দর্শক মণ্ডলী, আপনারা দেখেন, অনেক লোক অনেক রকম জিনিস দিয়ে মাছ মারে। আমরা বটের ফল দিয়ে আজকে অনেক রকম মাছ পাচ্ছি। মনে করেন আটা কন, ঢাইট ডেম কন, যে যাই কন, বটের ফল দিয়ে যে এরকম মাছ পাওয়া যায় কেউ জানেন না আপনারা। দেখেন আজকে আমি কত রকমের মাছ মারছি। এর আগেও আরও অনেক মারিছি, কিন্তু কেউ জানেন না যে বটের ফল দিয়ে এরকম মাছ মারা যায়। কিন্তু আমি মারি, আমিই জানি। দেখেন আপনারা একদিন বটের ফল দিয়ে মাছ মারি, দেখেন কীরকম মাছ বাজে, টানে টানে ওঠে খালি মাছ। আপনি বসি ফেলাতে যেটুক দেরি, বাঁচতে দেরি নাই। বটের ফল দিয়ে মাছ